আজ যে গাছটির কথা বলবো গাছটির নাম হলো কালমেঘ। দেখুন আপনারা চিনতে পারছেন কিনা, আশা করি অনেকেই চিনতে পারবেন। এর বিজ্ঞানসম্মত নাম অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা। গাছটির স্বাদে অত্যন্ত তিতো, তবে প্রচুর উপকারে গাছটি আমাদের লাগে। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে এর ব্যবহার রয়েছে। বিভিন্ন রোগের ক্ষেত্রে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় চলুন জেনে নেওয়া যাক। ডায়াবেটিস, কারো যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে এই কালমেঘ পাতার রস সেবন তার পক্ষে খুবই ভালো, তাহলে এই ব্লাড সুগারের পরিমাণ তাতে কমবে। ক্যান্সার, কালমেঘ ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এর ঔষধি গুণ আমাদের শরীরে ক্যান্সারের কোষগুলোকে সক্রিয় হতে দেয় না, তার ফলে ক্যান্সারের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। লিভারের সমস্যা, যে কোনো ধরনের লিভারের সমস্যার ক্ষেত্রে কালমেঘ পাতা খুবই কার্যকরী। এটি লিভার টনিক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। দীর্ঘদিন মদ্যপান বা অতিরিক্ত কড়া ওষুধ খেলে লিভার ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কালমেঘ পাতার রস যদি প্রতিদিন খাওয়া যায় লিভারের সমস্যা দূর হবে। আর্থারাইটিস, কারো যদি আর্থারাইটিস থেকে থাকে সেক্ষেত্রে 15 থেকে 20টি কালমেঘ পাতার রস প্রতিদিন খেলে আর্থারাইটিসের সমস্যা থেকে দূরে থাকা যায়। যদি জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, গলা বসে যায় সেক্ষেত্রে কালমেঘ পাতা ভালো করে ধুয়ে গরম জলে মিশিয়ে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। এই কালমেঘ পাতার রস যে কোনো রকম ঠান্ডা লাগাজনিত রোগ খুব তাড়াতাড়ি সারিয়ে তোলে, তবে এর স্বাদ অত্যন্ত তিতো। রক্ত সঞ্চালন, কালমেঘ পাতা রক্তকে পরিশুদ্ধ করার ক্ষমতা রাখে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তার ফলে এটি সেবনের ফলে আমাদের ত্বকের যে সমস্ত সমস্যা সেগুলো থেকে দূরে থাকা যায়। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আলসার অর্থাৎ পেটে ঘা, আলসার প্রতিরোধক হিসাবে কালমেঘ পাতার রস খাওয়া হয়। কালমেঘ পাতা হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। নিয়মিত যদি খাওয়া যায় আমাদের শারীরিক শক্তি, কর্মক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যদি সর্পদংশন বা বিছে এই ধরনের বিষাক্ত প্রাণী কামড়ায় সেক্ষেত্রে কালমেঘ পাতার সাথে পুরো গাছটিকেই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে কুষ্ঠ রোগ, কলেরার চিকিৎসা করতে কালমেঘ পাতা ব্যবহার করা হতো, তবে গর্ভবতী মহিলাদের কালমেঘ পাতার সেবন একেবারে উচিত নয়। ছোট বাচ্চাদের ডায়রিয়া, খিদে কমে যাওয়া, নানা রকম রোগের ক্ষেত্রে কালমেঘ পাতা ব্যবহার করা হয়ে থাকে। যদি কারোর কৃমির সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কালমেঘ পাতা খুবই ভালো ওষুধ। বুঝতে পারছেন কালমেঘ পাতা খুবই একটি উপকারী উদ্ভিদ, তাই ব্যবহার করে দেখতে পারেন। আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।